এস মজুমদার কায়োপ্র্যাকটিক লাইফলাইন কায়োপ্র্যাকটিকে আমরা আপনাদের স্বাগত। কারণ আমরা একেবারেই আমাদের নতুন সংযোজন আবুল হোসেন সাহেব উনি নরসিংদী প্রবাসী, নরসিংদীবাসী। উনি থাকেন কোথায় কাতারে নাকি বাহারাইন প্রবাসী। তো উনি একেবারে বিছানায় শয্যাশায়ী অবস্থায় ছিলেন। এই ল্যাবে বা স্কয়ার থেকে পপুলার থেকে ওনার কোমরে অপারেশনের নির্দেশ দিয়েছিলেন এবং অপারেশনে ভর্তি হয়ে গেছিলেন। তো ওখান থেকে কীভাবে আমার খবর পেয়ে আমার কাছে আসেন মানে গত 3 মাস আগে। তো আমরা ওনাকে প্রায় 14টা সেশন কাজ করার পর 15 দিনের ছুটি দিয়েছিলাম। করোনা পরিস্থিতির কারণে উনি এই সময় আর আমার কাছে আসতে পারেন নাই। তাই আজকে আমরা একেবারেই নতুন সংযোজন, আমাদের নতুন ট্রাকশন সিট এবং মোবিলিটি ট্রাকশন সিট দিয়ে ওনার চিকিৎসা শুরু করে ওনার কোমরের L5, L4, S1 এবং T7 ডিস্ক স্লিপ ছিল। আপনি কি করতে পারতেন না, একদম হাঁটাচলা করতে পারতেন? বলেন যারা বলেন ওখানে। আমি তো একদম হাঁটতে পারি নাই। হ্যাঁ, তারপরে পপুলার পাহাড় থেকে আসছে মেয়ে টলি দিয়ে, এরপরে এখান থেকে আসার পরে এয়ারপোর্টে পপুলারে ভর্তি করার পরে এখানে 3 দিন ছিলাম। 3 দিন থাকার পরে বললো যে অপারেশন করতে হবে। তখন আমরা এক্সরে করছে, এমআরআই করেছে, আলট্রাসাউন্ড করছে, ফটোগ্রাফ করছে, পরে বলছে অপারেশন করবে। অপারেশন আমি রাজি ছিলাম না। পরে কুমিল্লা আমাদের মেয়ের জামাই আছে, ওনার ওইখান থেকে আমার এখানে ট্রান্সফার করে নিয়ে আসছে। এখানে আসার পরে মোটামুটি ইনশাল্লাহ আগের থেকে অনেক ভালো হাঁটতে পারি, লাঠির কাম লাগে না, চলতে পারতেছি। মোটামুটি আগের থেকে অনেকই ভালো। হ্যাঁ, তো আজকে যে 3 মাস পরে যে আপনি আমার কাছে আসলেন, এই 3 মাস সময়টা আপনার কীরকম কাটলো? 3 মাস সময়ের ভিতরে মাঝখানে আপনি এখান থেকে যাওয়ার পরে প্রায় 1-1.5 মাস আমি লাঠি নিয়ে হাঁটতে হয়েছে, লাঠি ছাড়া হাঁটতে পারিনি। পরে আপনি বললেন ব্যায়াম করেন, ওই রোলার ব্যায়াম ট্যাম করার পরে মালিশ করার পরে মোটামুটি এখন 1 মাস যাবত হাঁটতে পারি লাঠি ছাড়াই। আচ্ছা, ঠিক আছে। তাই খোদা হাফেজ। উনি আশা করি উনি আগামী 2টা বা 3টা সেশনে একেবারে সুস্থ হয়ে যাবেন, বা 4টা লাগতে পারে সর্বোচ্চ। 4টা সেশনে উনি একেবারে সুস্থ হয়ে যাবেন। আমরা সম্পূর্ণ চেক করে ওনাকে যখন আমরা ছেড়ে দেবো আরেকটা ভিডিও দেবো। খোদা হাফেজ।